আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধু ভাইয়েরা, আজকে আসলাম নতুন একটা জায়গায় মাছ ধরার উদ্দেশ্যে হুইল ছিপ নিয়ে। দোয়া করবেন যাতে আজকে মাছ ধরতে পারি, বড় মাছ যেন ধরে আপনাদের দেখাইতে পারি, এই কামনা আপনাদের কাছ থেকে। আপনারা মন খুলে দোয়া করবেন যাতে বড় মাছ ধরতে পারি। কিন্তু শাকার ফিশ আমাদের খুব যন্ত্রণা দিতেছে, বিরক্ত করতেছে। দেখুন কি সুন্দর একটা লোকেশন, মাছ ধরার জন্য নার্সি, চতুর্পাশে জঙ্গল আছে, জঙ্গলের আশেপাশে অনেক মাছ থাকে। মাছে চাইরাইতেছে, ওয়াশ কাটতেছে, লাড়াচাড়া করতেছে, মাছে খাইতেছে না। এই দেখেন, ওই যে টাপ মারলো, এই যে মাছে চাইরাই মারতেছে কিন্তু মাছে খাইতেছে না। এখানে চার ফালাইছি, মিষ্টি চার ফালাইছি, লাল কুড়া ফালাইছি, খৈল দিছি, হলুদ ফিট দিছি, কালো ফিট দিছি বড়টা। এই যে রামকুত্তার ডিম দেখুন প্রিয় দর্শক বন্ধু ভাইরা, এই যে হলো এই যে রামকুত্তার ডিম, বনরুটি, এগুলা মাছের টোপ হিসেবেই করছি, কিন্তু মাছে খাইতেছে না। এখন কি করব? আসলাম, অবশ্যই আপনারা মন খুলে দোয়া করবেন যাতে আজকে বড় মাছ ধরতে পারি, আপনাদের দেখাইতে পারি। মাছ না পাইলে ভালো লাগে না, এটা শখের ব্যাপার স্যাপার। প্রিয় দর্শক বিন্দু ভাইয়েরা, এই যে দেখুন কি সুন্দর একটা দৃশ্য দেখার মতো। এইখানে যদি মাছে না খায় তাহলে কি করব? কিছু করার নাই। আসছি তাও আধা ঘন্টার উপর হয়েছে, 4টার করে বসছি, মাছে চাইরাইতেছে। দেখুন কি সুন্দর মনোরম দৃশ্য দেখার মতো, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এটা হলো বাগিয়া তুরাগ নদীর পাড়ে, বাগিয়া বিল। এইখানে আজকে আসছি, গতকালকে এইখান থেকে মাছ ধরছে। এই যে দেখুন, এই যে ছিপ ফেলে বসে রয়েছে। প্রিয় দর্শক বিন্দু ভাইরা, অনেক সুন্দর একটা জায়গা। মাছে যদি খায় তাহলে আপনাদের দেখাতে পারবো। যে দেখুন, খুব সুন্দর একটা দেখার মতো জায়গা। ওই যে আমার ছিপের টোন দেখা যাইতেছে, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখুন, হামাক ভুল হয়েছে নাকি গো দর্শক ভাইরা? আপনারা একটু দোয়া করেন হামাকলে, যাতে বড় মাছ ধরতে পারি, আপনাদেরকে দেখাইতে পারি, যেন কাপসি মাছ ধরতে পারি গো দর্শক ভাইরা। কাপসি রুই মাছ, কচা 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 রুই মাছ যেন ধরতে পারি। দোয়া করবেন, মন খুলে দোয়া করবেন গো, আপনাদের মনের মতো যেন ভিডিও করতে পারি, লাইভ সরাসরি যেন দেখাইতে পারি। আমার ভিডিওর মধ্যে কোনো কারচুপি করি না, আমি যা বাস্তব তাই আপনাদের দেখানোর চেষ্টা করি। আপনাদের সামনে এই এই ভালো ভিডিও করার জন্য চেষ্টা করি, আর ভুল ত্রুটি হতেই পারে মানুষের। হামাক হামাক লাগে দোয়া করবেন গো ভাইয়েরা, যেন কাপসি বড় বড় কাপসি রুই মাছ ধরতে পারি, কচা রুই ধরতে পারি গো। কিন্তু পাইতেছি না তো, সেই যে এক বোয়াল পেলাম, আর তো মাছের দেখা পেলাম না। দেখুন, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা জায়গা। চাপের বাসা তো খুব ভালো লাগে, আমি একটু একটু বলার চেষ্টা করতেছি, বুঝতেছেন নাকি ভাইয়েরা, দর্শকরা, যারা আমার চ্যানেলটি দেশ ও দেশের বাহির থেকে দেখতেছেন, হামাক চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করে দিবেন, বুঝছেন গো দর্শক ভাইয়েরা। এই দেখুন ভাইয়েরা, আমরা এসেছি বাগিয়া বিলে, তুরাগ নদীর পাড়ে। এখানে অনেক জঙ্গল আছে, মাছের চারাচারি করতেছে, লাড়াচাড়া করতেছে, মাগার মাছ তো পাইতেছি না ভাইয়েরা, দর্শকরা মন খুলে দোয়া করবেন একটু ভাই, দোয়া করলে তার টাকা পয়সা লাগবো না, যাতে বড় বড় মাছ ধরতে পারি, আপনাদের দেখাইতে পারি। ওই দেখেন, ওই যে ওইখানে না, ওই যে ওইখানে কি যেন করতেছে কোষা দিয়ে, নৌকা দিয়ে। প্রিয় ভাইয়েরা, বন্ধুরা, দোস্তরা,
যারা দেশের বাইরে আছেন, ইতালি, মিডল ইস্ট, আমেরিকা, লন্ডন, যে যেখানেই আমার চ্যানেলটি দেখতেছেন, মন খুলে দোয়া করবেন যেন বড় বড় মাছ ধরে আপনাদের দেখাতে পারি। ওই যে এখানে দেখেন যে আমাকে লানা ভাই আছে গো, ওই লানা ভাই ওটি কী করতেছেন? এ লানা ভাই কথা করছে না কেন গো? এ লানা ভাই মাছ ধরতে আসছি গো। এ লানা ভাই দিয়ে ওখানে চায়না জাল পারে পেতেছে গো। ভিডিও করতেছি লানা ভাই, দেখাবো দেখাবো, সারা পৃথিবীর মানুষ দেখবে লানা ভাই। একটু বৈঠাটা উঁচা করে দেখেন না কেন? মাছ পড়েছে না ভাই? মাছ পড়ে নাই? ওই যে আমাকে লানা ভাই ওখানে মাছ ধরতেছে চায়না জাল দিয়ে। চায়না জালে তো যা পরে সামনে সব ঢুকে পড়ে গো। এই চায়না জালের জন্য মাছ পাচ্ছি না মনে হয়। প্রিয় দর্শক ভাইরা, আপনাদের একটু মজা দেওয়ার জন্য আমি একটু চাপের ভাষা বলার চেষ্টা করতেছি। কেমতে এখন ঢাকার ভাষা কইমু, কেমতে মাছ তো পাইতেছি না। কিছু মাছ পাইলে তো আপনাকে দেখাইতে পারতাম। মাছ তো খায় না, আমি কি করুম? বোঝেন নাই দর্শক ভাইয়েরা, আমি তো মাছ পাইতেছি না। আপনি গো মাগার আনন্দ দেবো কেমতে? দেখুন প্রিয় দর্শক বৃন্দ ভাইয়েরা, গতকালকে এখান থেকে এই যে এই কোটের থেকে এই যে এখান থেকে এই কাতল পাইছে, রুই পাইছে। আমি পাশাপাশি এখানে বসছি, ওই দেখেন যে কীরকম চারি মারলো, ওই যে চারি মারলো। মাছে চাইরাইতেছে কিন্তু মাছে খাইতেছে না, কি করুম? আমাকে একটা ভালো পরামর্শ দেন ভাইয়েরা, যাতে মাছে আদার খায়। কোন আদারটা দিলে মাছে খাবে ভালো, আমাকে একটু কমেন্টসে জানাবেন। এই দেখেন, এই যে এখানেও চারি মারলো, এই যে এখানে মাছে চারি মারলো, তো মাছে খাইতেছে না। এখানে মাছে চারি মারলো, সুন্দর চাইরাইতেছে কিন্তু মাছে খাচ্ছে না। এই দেখেন ভাই, এই যে এখানে মাছে চার হইতেছে, মাছে খাচ্ছে না। আপনাদের চারি দেখাইতেছি, মনে হয় যে পুকুরে আসছি, কিন্তু ওই রকমই মাছের চার হইতেছে, মাছে তো খাচ্ছে না গো। কাপসি মাছ কি এমনি দেখাবো ভাই আপনাদের? আমাকে একটু জানাবেন প্লিজ, দয়া করে কমেন্টসে। কিছুক্ষণের মধ্যে এই ভিডিওটা আপলোড করে দিব। মাছের চারি দেখাইতেছি, মাছ তো খাচ্ছে না। ওই দেখেন প্রিয় দর্শক বন্ধু ভাইয়েরা, ওই যে ওইখানেও চারি মারলো, ওইখানেও চারি মারছে মাছে। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে একটা পুঁটি মাছ ধরেছে গো, এই যে পুঁটি মাছ ধরেছে আমার সাথী ভাই একজন আসছে না, সেই পুঁটি, দেশি পুঁটি। এই যে দেখুন আপনারা, এইমাত্র একটা পুঁটি মাছ ধরা পড়েছে। এই যে দেশি পুঁটি, চলা পুঁটি, এ কাপসি পুঁটি গো, এ তো কাপসি পুঁটি লাফালাফি করতেছে। প্রিয় দর্শক বিন্দু ভাইয়েরা, মাত্র একটা পুঁটির দেখা পেলাম, আটা ট্যাংরা মাছ পেয়েছে। আমি তো ছোটো মাছ ধরতে আসি না, বড় মাছ না ধরলে আমার জোশ আসে না, আমি কি করুম? দর্শক ভাইয়েরা, একটু মজা দিতেছি, মনে কিছু নেবেন না। আমি সরাসরি মাছ ধরতে আসছি, যদি মাছ পাই বড় মাছ, তাহলে আজকে যদি মাছ যায় হোক আপনাকে সুন্দর করে ভিডিও করে দেখাম। ওই দেখেন, এই যে চারি মারলো, দেখেন, এই দেখেন চারিতেছে। আমি এখন কি করবো গো? মাছে তো চারি দিচ্ছে, মাছে তো খাচ্ছে না কিছু, মাছে তো খাচ্ছে না, খালি চাই যাচ্ছে গো। এই মাছকে আমি কি খাবার দিব? হামাক কপালে কি আজকে মাছ নাই ভাইয়েরা? হামাক কপাল কি মাছ নাই? কতদিন ধরে আছি, এ চা নিয়ে আসি, রামকুত্তার ডিম নিয়ে আসি 1600 টাকা কেজি, পিঁপড়ের ডিম, বাঘের দুধও বলে বেচে, ওইটা আনবাচে আনি নাই মাগার। বাঘের দুধ দিয়ে বলে মাছ বেশি খায়। কত কিছু দিতেছি, একটা মাছ যদি ধরে আজকে আপনাদের সুন্দর করে মায়াগার ভিডিও দেখামু, বুঝছেন নাকি গো দর্শক ভাইরা? হামাক লেগে দোয়া করবেন যাতে বড় মাছ ধরতে পারি, আপনাদের যেন এই দেখাতে পারি, আপনাদের মনের মতো যেন আজকে একটা ভিডিও তৈরি করতে পারি। বড় মাছ ধরলে তো ভালোই লাগে, বুঝেন নাই ভাইরা? দুস্তরা চাপায়ের বাসা তো মাগার পুরাপুরি পারি না, এলোমেলো
ডিপ জলের বাসা দেই, বুঝছেন ভাইরা? ওই দেখেন কি সুন্দর, ওই যে নৌকা চালাইতেছে, ওই যে শহীদ মনে মাছ ধরতে যাইতেছে জাল নিয়ে। দেখি কি মাছ ধরে। মাছ ধরা শেষে অবশ্যই দেখানোর চেষ্টা করব যদি কাছাকাছি থাকি। এই দেখেন প্রিয় দর্শক বিন্দু ভাইয়ারা, এই যে মাছের চারি মারলো, মাছের চাইরাইতেছে, ঝিম মারতেছে, চারে আসে, মাছে খায় না। ডিম বেশি করে দিতেছি ভাইয়েরা। দোস্তরা যারা মৎস্য শিকারী আছেন আমাকে একটু সঠিক পরামর্শ দিবেন দয়া করে। মাছ কি করে খায়? আমি পুরাতন শিকারী না, তবে মাছ মোটামুটি খারাপও ধরি না। আমি জোড়া বড়শিতে বসছি ভাই, ছিপ ভাই। ওদিনকে বলটা ডাবল বড়শিতে বাজছিল, কারণ বড় মাছ যদি বাজে তাহলে একটা বড়শি ওইরকম কাজ হয় না। দুইটা বড়শি থাকলে, দুইটা বড়শি বিঁধলে পরে মাছের শক্তি অনেকটা কমে যায়। সেই জন্য জোড়া বড়শি পাওয়াটা ভালো। আপনারা জোড়া বড়শি পাবেন। আমার ক্ষুদ্র জ্ঞানে যেটুকু আমি জানি আপনাদের বললাম। যারা দর্শক বের আছেন আপনারা, এই বিদায় নিব, আপনাদের সাথে একটু চাপের ভাষা বলবো। বাইরা হামাক লেগে দোয়া করবেন গো, যাতে বড় মাছ ধরতে পারি। কাপসি মাছ, মুথুরা রুই, কচা রুই যেন ধরতে পারি গো। আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের সুস্থতা কামনা করতেছি। আসসালামু আলাইকুম।